পুজোর আগে তুমিও কি তোমার ওয়েট 20 কেজি লস করতে চাও? তাহলে এই রেসিপিটা নিজের ডায়েটে একদম রাখতে পারো, কারণ এটা হলো লো কার্বস একটা রেসিপি, যেটা খেয়ে তুমি ফাস্ট ওয়েট লস করতে পারবে। তুমিও যদি আমার মতো বিনা খাটনিতে পেট ভরা কোনো খাবার চাও, যেটা বানাতে মাত্র 10 মিনিট টাইম লাগে, কারণ জানো তো অনেক সময় অফিস থেকে আসার পর আর কিছু রান্না করতে ভালো লাগে না, ইভেন অনেক সময় বাড়ির সবার জন্য সব কিছু করার পর নিজের জন্য একদম টাইম থাকে না, কিন্তু দিনের পর দিন ওয়েট বেড়ে যাচ্ছে, কিছু এমন খেতে চাই যেটাতে পেটও ভরা থাকে আর ওয়েটও ফাস্ট লস হয়, তাহলে এই রেসিপিটা একদম পারফেক্ট। এখানে আমি ছোলা সিদ্ধ নিয়েছি, বাদাম নিয়েছি, কর্ন নিয়েছি, আর অল্প একটু বাটার দিয়ে কর্নটাকে সতে করে নেব। অনেকেই বলতে পারো ডায়েটে বাটার খাওয়া যায়, অবশ্যই বাটার খেতে পারো। বাজে তেল না খেয়ে, ফ্রাইড আইটেম না খেয়ে 1 চামচ বাটার খাওয়া অনেক বেটার। সারাদিনে তোমার বডিতে ফ্যাটের কোয়ান্টিটিও ঠিক রাখা দরকার, নাহলে ভিটামিনস ADE এগুলো তোমার বডিতে অ্যাবজর্পশন হবে না। আমি একজন ক্লিনিক্যাল ডায়েটিশিয়ান, আমার ডায়েটে ওয়েট লস হয়, বেলি ফ্যাট লস হয়, আর আমার এই রেসিপিগুলো সমস্ত ওয়েট লসের রেসিপি, যেগুলো খেয়ে আমার ক্লায়েন্টরা ফাস্ট ওয়েট লস করে। কিছুই না, ভীষণ সহজভাবে রেসিপিটা বানালাম। জাস্ট কর্নটাকে সেদ্ধ করে নিয়ে হালকা একটু ফ্রাইড করে নেব বাটারে, জাস্ট একটু সতে, মানে একদম বেশিক্ষণ না, জাস্ট 5 মিনিটস। তারপর ছোলা সেদ্ধ আগে থেকেই করে রেখেছিলাম, আর বাদাম দিয়ে নিয়েছি, আর একটু শসা কেটে নিয়েছি, ধনেপাতা নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, গোলমরিচ গুঁড়ো, লেবুর রস মিক্সড করলেই রেডি হয়ে যাবে। একদম সুন্দর ডিনারে খেতে পারো।